হ্যালো বন্ধুরা, মেডিসিন টিপ 78 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ওটোপক্স সিরাপ বা ওপক্স 50 সিরাপ। বন্ধুরা, এর দাম হচ্ছে 86 টাকা 50 পয়সা। বন্ধুরা, এটি কম্পোজিশন আছে সেফোডক্সিম। এটি বাচ্চাদের একটি ডাই সিরাপ 30 ml এর। বন্ধুরা, এটি 100 ml এরও সিরাপ হয় এবং 100 mg ট্যাবলেটও পাওয়া যায় এবং বড়দের অ্যাডাল্ট 200 mg ট্যাবলেটও পাওয়া যায়। তো বন্ধুরা, এই সিরাপটি আপনার 5 ml করে দিনে দুবার খাওয়াতে হয় 1 থেকে 4 বছর বাচ্চাদের। এটির কাজ কী কী সেইটুকু আপনাদেরকে একটু বিস্তারিত বলি। যে সমস্ত বাচ্চা নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অ্যাজমা বা আপনার স্কিন বা থ্রোট ইনফেকশান বা সফট টিস্যু ইনফেকশান, বন্ধুরা এটি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশানের মেডিসিন। তো আপনারা এই সব ক্ষেত্রে ইউজ করবেন। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং তার আগে আপনাদের বাচ্চার এই জাতীয় সমস্যা হলে একটি পেডিয়াট্রিক ডাক্তারের কাছে বা চাইল্ড স্পেশালিস্ট ডাক্তারের কাছে চেক আপ করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।